তো আমরা এখন লেম্পুয়াং টেম্পলের দিকে যাচ্ছি। এখন বাজে সকাল 6:15। আমরা হোটেল থেকে বেরিয়েছি 4:40-এ। আমাদের হোটেলের উবুদ থেকে অনেকটা ডিস্টেন্স এটা। তো এখন প্রায় শেষের দিকে অলমোস্ট পৌঁছে গেছি। এখন একটু আলো হয়েছে বলে আমি রেকর্ড করছি। লেম্পুয়াং টেম্পলের সামনে এসে এখন ওয়েটিং লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো ওয়েটিং লাইনে দাঁড়াতে এইখানে কয়েকটা ফটো স্পটস রয়েছে যেখানে আমরা ছবি তুলছি। ওখানে পার হেড 10,000 রুপিয়া করে নিচ্ছে, মানে 10,000 ইন্দোনেশিয়ান রুপিয়া। সো আমরা ওই ফটোগুলো তোলার জন্য এখন একটু বসে রয়েছি। একটা ফটো উঠেছে, আরও তুলবো কয়েকটা জায়গায়, আপনাদের একটু দেখাচ্ছি পেছনে ঘুরিয়ে। এরকম সব। তো আমরা এখন পৌঁছে গেছি লেম্পুয়াং টেম্পলে। অ্যান্ড এইখানে আসার মেন কারণ হচ্ছে সামনের গেটটা। দেখাও গেটটা। এই গেটটা হচ্ছে, এটাকে গেট অফ হেভেনও বলে। আর এখানে ছবি তোলার জন্য আমাদের মানে লাইন দিতে হয়েছে রীতিমতো। তো আমরা সকাল 4:40-এ বেরিয়েও এখানে পৌঁছতে আমাদের এখন কিউ নাম্বার হচ্ছে 65। আর এখন ওখানে ছবি তোলা হচ্ছে 37-এর। তো আমাদেরকে ততক্ষণ এখানেই ওয়েট করতে হবে। তা অনেকটা মানে এরকম স্টিভ আপ, নিচ থেকে উপরে আসাটা, ওটা হেঁটে আসতে একটু কষ্ট হবে, বাট এমনি নর্মাল। আর এখানে চারিদিকে বেশ সুন্দর। এখানে আরও অনেক ছবি তোলার মতো স্পটস রয়েছে। সামনে এরকম 3টে সিঁড়ি দিয়ে 3টে গেট রয়েছে, মন্দির টাইপের। ওখানে সব ঠিক তার উল্টো দিকে গেট অফ হেভেন, আর সামনেই এইটা। তো এইটাতে বলে রাখি, মানে এইখানে আসলে কিন্তু মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল অনেক সকালই আসতে হবে এরকম, কারণ এখানে প্রচুর লাইন পড়ে যায়, মানে অনেক লাইন পড়ে যায়। অ্যান্ড সেইখানে প্রায় 1-2 ঘন্টা মিনিমাম ওয়েটিং থাকে। তো আমরা এখন এসে গেছি তীর্থা গঙ্গা বলে। তো এইটা হচ্ছে একটা ফিশ পার্ক, লাইক ওয়াটার গার্ডেন অ্যান্ড ফিশ পার্কও। প্রচুর কই ফিশ রয়েছে এখানে। এগুলো গোল্ড ফিশ না, কই বলে এগুলোকে। তো এগুলো জাপানিজ কই যেরকম হয়, তো কই ফিশ বলে এগুলোকে। বিরাট বড় বড় মাছ, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা গার্ডেন এটা। এইগুলো হচ্ছে কই ফিশ, বিরাট বড় বড়। অ্যান্ড ওপরেও এরকম হেঁটে যাওয়া যায়, গার্ডেন মতন করা। অ্যান্ড এই পাশটাতেও করা, দারুণ সুন্দর। তো আমরা এখন বসে রয়েছি এই তীর্থা গঙ্গা পার্কটায়। এখন দোল খাচ্ছি দোলনায় বসে। প্রচণ্ড গরম, কিন্তু পার্কটা খুব সুন্দর সাজানো, খুব সুন্দর ম্যানিকিওর্ড গার্ডেন দুদিকে, দারুণ লাগছে। খুব গরম লাগছে তো, ভীষণ গরম লাগছে। এখনো অনেক কটা প্লেস ঘোরা বাকি, আর খুব টায়ার্ডও লাগছে এখনই। আসলে মানে আমরা অনেক সকালে বেরিয়েছি, তো ওই জন্য লাগছে, মানে খুব টায়ার্ড লাগছে। তো আমরা এখন যাচ্ছি
একটা ওয়াটারফলে, যার নাম হচ্ছে কি, যার নাম কি, ওকে। সো আমরা এখন যাচ্ছি একটা ওয়াটারফলে এখানে উবুদে, সেটার নাম হচ্ছে তুকার চেপুং। অ্যান্ড এইখানে উবুদের লাইক ওয়াটারফলস খুব ফেমাস, অ্যান্ড এইটা তার মধ্যে একটা। তো এটা কার পার্কিং থেকে বেশ কিছুটা ট্রেক নিচের দিকে, 15 মিনিটস মতন লাগবে যেতে, নিচে নামতে। অ্যান্ড কেরম ট্রেকটা, উঁচু উঁচু সিঁড়ি অ্যান্ড অনেকটা স্টিপ ডাউন। তো মানে যাদের একটু ব্রিদিং প্রবলেম আছে কিংবা যাদের হাঁটুর সমস্যা, পায়ের সমস্যা, তারা কিন্তু ডেফিনেটলি পারবে না এটা, কারণ অনেক উঁচু উঁচু সিঁড়ি অ্যান্ড অনেকটা নিচু। এটা মনে হচ্ছে ওয়াটারফলের একটা আওয়াজ আমরা পাচ্ছি। আমরা অলরেডি 5 মিনিট হেঁটে ফেলেছি। দারুণ আওয়াজ পাওয়া যাচ্ছে ওয়াটারফলের, খুব ভালো আওয়াজ, খুব জোরে। হ্যাঁ হ্যাঁ, তো এইটা হচ্ছে আমরা একটা কেভ টাইপের একটা জায়গায় ঢুকে আসলাম। আমি ধরছি শ্রেয়সী, নামো। হ্যাঁ, এইরকম ওপর থেকে এইখানে জল পড়ছে, অ্যান্ড ওইদিকেও একটু চলে গেছে, আমরা এইদিকে এরকমভাবে যাব। পা খুব স্লিপ করছে অলরেডি। ওয়াটারফলের সামনেটাতে পৌঁছে গেছি, এই জায়গাটা ওয়াটারফলটা। এখন আমি জানি না শোনা যাচ্ছে কিনা আমার কথা, খুব জোরে আওয়াজ হচ্ছে, ভীষণ জোরে আওয়াজ হচ্ছে ওয়াটারফলে, জোরে আওয়াজ হচ্ছে। আর এই পুরো তুমি একবার স্ট্রিমটা দেখো। হ্যাঁ, এই স্ট্রিমটা দিয়ে হেঁটে এলাম, মানে এত টান জলের এত টান যে পা পুরো পেছনে যাচ্ছে, আর এতটা মতো জল, মানে কাপ মাসেলের অবধি জল, আমার তো হাঁটু অবধি জল পরে ওটা পেরিয়ে বেশ অনেকটা, মানে ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স। আমরা এসে গেছি এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে সেগারা বিন্দু কফি প্ল্যান্টেশন। বেশ সুন্দর সাজানো লাগছে, এইখানে একটা কই পন্ড রয়েছে। অ্যান্ড যাই ভেতরের দিকে, আমাদেরকে একজন গাইড এসছে, সে আমাদেরকে সব এক্সপ্লেন করছে আস্তে আস্তে। এইটা হচ্ছে কফি পড, তো এইটার থেকেই অ্যাকচুয়ালি কফি বিনগুলো আসে। অ্যান্ড এইখানে আরও জিঞ্জার, লেমন গ্রাস, রোজেলা, এগুলো সব দিয়েই টি হয়। এখানে জিনসেংয়ের গাছ রয়েছে। অনেকটা বড় এরিয়া নিয়ে এই কফি প্লান্টেশনটা, সেটা স্বাভাবিক। আমাদের গাইডটি এখানে আমাদেরকে এক্সপ্লেন করছে কী কী গাছ হয় অ্যান্ড কীভাবে কী হয়। তো এখানে ভ্যানিলা দেখাচ্ছে। তো এই হচ্ছে লুয়াক, যেটার জন্য আরও এখানে আমরা এসেছি, সেটাই খাঁচার মধ্যে তিনি এখন ঘুমাচ্ছেন। এটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে লুয়াক, যেটা ইংলিশে সিভেট বলে। তো এরা কফিটাকে ডাইজেস্ট করে পটি করে, অ্যান্ড সেইটাকে আবার প্রসেস করে এই বিনসগুলো হয়। এই বিনসগুলো হয়ে তারপরে গ্রাইন্ড করে সেটা থেকে কফি হয়, উইচ ইজ অলসো কনসিডার্ড অ্যাজ প্রবাবলি দি মোস্ট এক্সপেন্সিভ কফি ইন দ্য ওয়ার্ল্ড।
তো আমরা একটুখানি টেস্ট করব অ্যান্ড এখানে একটু আমরা স্মেল করছি অ্যান্ড তারপরে আমাদেরকে এই পুরো ঘুরে দেখার পর আমাদেরকে নিয়ে গেল এই সুন্দর একটা সিটিং এরিয়াতে উইচ ইজ ওভারলুকিং দিস বিউটিফুল প্লান্টেশন। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল অ্যান্ড আমরা বসে পড়লাম এই চেয়ার অ্যান্ড টেবিলটাতে। তারপরেই আমাদেরকে টোটাল 14 ভ্যারাইটিস অফ টি অ্যান্ড কফি সার্ভ করলো। এইগুলো সবকটাই কমপ্লিমেন্টারি ছিল অ্যান্ড তার সাথে আমাদেরকে কাসাওয়া চিপসও দিল, যেইটা কিছুটা এইরকম দেখতে, বেশ ভালো ক্রিস্পি ছিল খেতে। অ্যান্ড এই সামনে যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন সেইটা হচ্ছে একটা জাপানিজ টেকনিক কফি ব্রিউ করার। তো আমরা যেটা অর্ডার করেছিলাম লুওয়াক কফি, তো সেইটা এইভাবেই আমাদের সামনে ওনারা প্রিপেয়ার করাটা দেখালো অ্যান্ড আমাদেরকে এখান থেকে সার্ভ করে দিল আলটিমেটলি। এই কফি ব্রিউইং টেকনিকটা বেশ টাইম কনজিউমিং, কিন্তু সব ভালো জিনিস একটু তো সময় লাগেই। যাই হোক, আমরা ওয়েট করলাম, আমাদের সার্ভ করে দিল, খেয়ে দেখি। লাইক আমি খুব স্ট্রং কফি পছন্দ করি, বাট এটা মানে আমারও খুবই স্ট্রং লাগছে। সো যাই হোক, ইট ইজ আ গুড এক্সপিরিয়েন্স অ্যান্ড আপনাদের পেছনটা আরেকবার দেখাচ্ছি আমরা। এইরকম ভিউয়ের সাথে আর এরকম ফুরফুরে হাওয়া দিচ্ছে, যত স্ট্রং কফি হোক ভালোই লাগে বেশ। আমরা আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশনে পৌঁছে গেছি, যেটা হচ্ছে তেগালালাং রাইস টেরেস অ্যান্ড ওইদিকে জঙ্গল সুইংটাও হচ্ছে। এইখানেও আবার কিছুটা সিঁড়িটা দিয়ে আমাদের নামতে হচ্ছে অ্যান্ড এইখানে অনেক অনেক চারিদিকে ফটো বুথ করা রয়েছে, যেইটা আমাদের প্যাকেজের মধ্যেই ইনক্লুডেড। অ্যান্ড যেইটা সবথেকে হাইলি অ্যান্টিসিপেটেড সেইটা হচ্ছে এই জঙ্গল সুইংটা এখানে। তো আমরাও সেটা করব, দুজনে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে করব। এখানে একটা ক্যাফে টাইপেরও রয়েছে ওপর দিকে, যেটার প্রাইস বেশ এক্সপেন্সিভ লাগলো। অ্যান্ড এইরকমভাবে এইখানে সুইংগুলো করা রয়েছে, নারকোল গাছের সাথে বাঁধা রয়েছে সুইংগুলো। তো হারনেস দেওয়া, অনেকটাই সেফ দেখে তো মনে হচ্ছে। আজকে আমাদের উবুদে লাস্ট ডে, তো এখান থেকে আজকে আমরা চেক আউট করে যাব অ্যান্ড তাই জন্য সকাল সকাল আমাদের এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, বাট এদের ব্রেকফাস্ট বাফে সার্ভ হয় না। মানে এদেরকে আমরা গতকাল রাত্রিবেলা ইনফর্ম করে দিয়েছিলাম, তো এদের সেট কিছু মেনিউ রয়েছে ব্রেকফাস্টের, যেটা মানে ওর বাইরে কিছু খেতে হলে এক্সট্রা পে করতে হবে। তো এই সেট মেনিউ থেকেই আমি এরকম ব্ল্যাক কফি অর্ডার করেছিলাম, সেও সেম তাই করেছিল। অ্যান্ড আমি করেছিলাম আমেরিকান ব্রেকফাস্ট অ্যান্ড তো এইখানে সেগুলো দিয়েছে, বেকন অ্যান্ড পটেটো ভেজেস অ্যান্ড ব্রেড, দুটো পোচড এগস অ্যান্ড কিছু ভেজিটেবলস, আর তার সাথে এরকম একটা ফ্রুট বোল দিয়েছে, যার মধ্যে কলা রয়েছে, পাইনঅ্যাপেল রয়েছে অ্যান্ড ওয়াটারমেলন রয়েছে অ্যান্ড সামহাও একটা লেবু দিয়েছে, এরকম একটা পাতি লেবু দিয়েছে ফ্রুট বোল। আমাকে আরও ব্রেড দিয়ে গেল, লাইক আমার আমেরিকান ব্রেকফাস্টের মধ্যে চয়েসেস অফ ব্রেড ছিল। এখানে ক্রসন দিয়েছে, এখানে একটা কিছু ব্রেড রোল দিয়েছে, যেটা কিছু একটা স্টাফ করা, এরকমভাবে একটা স্টাফিং দেওয়া একটা কিছু ব্রেড অ্যান্ড নর্মাল ব্রেড আর জ্যাম অ্যান্ড বাটার দিয়েছে। সেই হচ্ছে এখানে মি গোরেং নিয়েছিল, ওদের এখানকার ট্রেডিশনাল ডিশ, যার মধ্যে নুডলস, ফ্রাইড নুডলস অ্যান্ড প্রন ক্র্যাকার্স অ্যান্ড এগ সানি সাইড আপ, আর কিছু টমেটো অ্যান্ড শসা দেওয়া। তো এইগুলোই আমাদের আজকের ব্রেকফাস্ট। তো এই মি গোরেং আর নাসি গোরেং আমরা এখানে এসে মানে প্রত্যেক দিনই খেয়েছি, প্রায় অলমোস্ট দুবেলা করে। দারুণ লেগেছে আমাদের খেতে অ্যান্ড এই টেস্টটাও লাইক একটু ইউনিক অ্যান্ড আমাদের তো খুব ভালো লেগেছে। তো মি গোরেং, নাসি গোরেং এইগুলো লাইক মাস্ট ট্রাই এখানে আসলে।